ये स्टोरी है दिया दास का, ये स्टोरी है एक छोटे से विलेज वेस्ट बंगाल के दिनाजपुर का, ये स्टोरी है 14 साल की एक लड़की का जिसने प्रेम कर शादी करना चाहा था, ये स्टोरी है एक लड़के का जो घर से भाग गया था घर वालों की एडवाइस से, ये स्टोरी है एक लड़के का जिसको जेल भी जाना पड़ा था पॉस्को एक्ट में, ये स्टोरी है उस लड़के और लड़की का जिन्होंने शादी भी किया जो अभी हैप्पी हैं, ये स्टोरी है उस परिवार का जो एक क्रिमिनल भी बनाता है, ये स्टोरी है उस क्राइम का जिसने खून नहीं करने दिया, ये स्टोरी है बाबली दी का और एक केस का जो क्रिमिनल नहीं बनाकर देश में शायद एक मुकीम छेड़ी है, एक लड़ाई छेड़ी है, एक जंग छेड़ी है जहाँ से आदमी परिवार की तरफ झुकने लगा है, वो आदमी परिवार के बारे में बात करने लगा है, वो परिवार को भी प्रेम करने लगा है। एक बच्चा शायद ये लड़ाई का सॉल्यूशन नहीं है कि दोनों का मिल हो गया, वो लोग सुख से हैं, उनके एक बच्चे हो गए। ये स्टोरी को और भी अगर गंभीर में हम लोग देखना शुरू करें तो हमारे देश में क्रिमिनल बनना बंद हो जाएगा। आप शादी करती ही क्यों हैं? आपको लगता है आपके किसी के साथ प्रेम हो गया, शादी भी हो जाना चाहिए अगर आप लोग दोनों राजी हों तो, बट घर वालों का क्या होता है? घर वाले भी तो इंटरफेयर करना शुरू करते हैं, वो स्वाभाविक भी है क्योंकि वो आपके घर वाले ही तो हैं। द टोटल प्रोसेस जो ये चल रहा है, सबसे बड़ा जो प्रॉब्लम है जो हम लोग अपने ही बच्चे बच्ची का प्रॉब्लम समझ नहीं पाते हैं, सिनेमा सीरियल्स भी काफ़ी बन चुके हैं इसके ऊपर, बट इन डेप्थ स्टडी केस टू केस लेके अगर कोई साइकोलॉजिस्ट बैठे जो इस केस में खामती कहाँ था, इस परिवार का रोल क्या था, फादर मदर का रोल क्या था, और सबसे बड़ा रोल हमारे देश में जो होना चाहिए था वो है सिटीजन का, नागरिक समाज जो था दिनाजपुर में इस लड़की के घर के आसपास जो लोग रहते हैं जिन्होंने बाबली दी को मारा था शायद, तो उनको मार भी खाना पड़ा था इस केस के लिए, 4 दिन उधर रहना भी पड़ा था, वो तो आप लोग सुन ही लेंगे इस प्रोग्राम में। बट एक चीज़ ध्यान रखिएगा, हमारे देश में डिवोर्स, हमारे देश में सेपरेशन, हमारे देश में ये घर टूटना, सबके सभी का कारण मैक्सिमम 99% में परिवार ही होता है। अगर आप चाहते हैं हमारे देश में क्रिमिनल ना पैदा हो तो आपके लड़के लड़की को सम्मान करना सीखिए, उनके साथ बात करना सीखिए, अगर बात नहीं कर पाती हैं तो एक डायरी रख दीजिए, उनको बोलिए लिख कर आपको वो प्रॉब्लम समझा देने के लिए, अगर आप भी नहीं बोल पा रही हैं तो उस डायरी में लिख दीजिए। इस देश में 50% रेप केसेस जो होता है वो घर के अंदर होता है, माँ को मालूम होता है, वो प्रोटेस्ट नहीं कर पाती हैं। इधर आप सुनिएगा, बाबली दी पुलिस को प्रेशर कर रही हैं जो अगर आपने 24 घंटे के अंदर ये लड़का को खोज कर नहीं दिया तो मैं आपको समझ लूँगी, और यही पुलिस जो शायद 7 साल से वो लड़के को नहीं खोज रहा था 24 घंटे के अंदर कैसे उन्होंने इस लड़के को ढूंढ निकाला। तो ये स्टोरी है एक्सपेक्टेशन का, ये स्टोरी है राइजिंग इंडिया का, ये स्टोरी शायद नहीं है, ये सच्चाई है। अब ये सच्चाई क्या होता है इसके ऊपर 2 शब्द बोलना बहुत ज़रूरी है। सच्चाई एक्चुअली कुछ होता नहीं है, इसलिए सच्चाई को प्रमाण करना पड़ता है, इसीलिए कोड बनाए गए हैं, क्योंकि झूठ हमारे चारों तरफ चलता ही रहता है और झूठ को ही हम लोग सच मान के चलते हैं। कोई भी लड़का कोई भी लड़की बोल सकती है इसने मेरा रेप किया। जब तक ये केस सॉल्व नहीं होता है, इस लड़के को रखने के लिए ऐसा कोई जगह है जिसको जेल नहीं कहते हैं, रेस्पेक्टफुली उसको कन्फाइन करने का कोई जगह है? हमारे देश में ये सोच तक भी नहीं है। कोई भी फॉल्स केस कभी भी कहीं भी कोई भी करके किसी को भी जेल भेज सकता है, ये लॉ नहीं हो सकता है। बाबली दी का केस जब हम डेप्थ में स्टडी कर रहे थे, यही देख रहे थे जो व्हाट इज़ द रोल ऑफ ए पुलिस, हमने किसी के अगेंस्ट में केस किया तो क्या वो चोर हो गया? ये केस करने के लिए ही किसी को जेल में भर देना, ये लॉ नहीं हो सकता। उसको सबसे पहले एक ऐसे रेस्पेक्टफुली जगह में रखना पड़ेगा
जब तक ये प्रमाण नहीं हो जाता वो जो वही चोर है इस केस में। किंतु हमारे यहाँ क्या होता है, आप एक आदमी को जिसके ऊपर कुछ प्रूव ही नहीं हुआ हो आप क्रिमिनल लोग के साथ रख देते हैं। यहीं से शुरू होता है क्रिमिनलिटी ऑफ ए सिस्टम। अब हम लोग क्रिमिनल बनाते हैं, हमारा लॉ क्रिमिनल बनाता है, हमारे परिवार क्रिमिनल बनाते हैं। इसलिए आप बच्चे को दिखा के तो बोल सकते हैं देखो मेरा बच्चा पैदा हुआ, बट जब कोई आइडिया पैदा होता है तो आदमी सोचता कहाँ है आइडिया, ये आइडिया का सक्सेस होगा। बाबली दी जो एक के बाद एक केस को सॉल्व कर रही हैं, ये केस पुलिस भी सॉल्व कर सकते थे, ये केस कोर्ट भी सॉल्व कर सकता था, कोर्ट भी व्हाट्सएप के माध्यम में गांव से केस लाकर सबके पास पहुंच सकता था। अगर एक बाबली दी सक रही हैं तो हमारे देश का गवर्नमेंट क्यों नहीं सकता है। ये इलेक्शन में ज़रूर से दावी कीजिएगा जो हर फैमिली को बचाने के लिए अलग से एक सिस्टम चाहिए जो सिर्फ फैमिली का केस ही हैंडल करेगा। हर पुलिस स्टेशन में एक टेबल चाहिए जहां पर सिर्फ फैमिली का मैटर ही डील करने के लिए साइकोलॉजिस्ट रखे जाएंगे जिनको हो सकता है कोर्ट तक पहुंचना ही ना पड़े। अब आप पूरा केस देखिए, ये केस है दिया दास का, ये केस है रीजॉइनिंग ऑफ अ फैमिली। ये केस समझाता है हमारे देश में अभी भी होप है, और ये केस ये भी समझाता है जब नागरिक समाज का उत्तरण होगा जैसे बाबली दी कर रही हैं, जब आप लोग समझिएगा, जब हम लोग भी बाबली दी का हेल्प सेंटर खोलकर जगह जगह पर जो नारी या पुरुष के ऊपर अत्याचार हो रहा है उसको हम लोग रोकना चाहते हैं, तो आप लोग भी इस मुहिम में योगदान कर सकते हैं। वेलकम टू अनदर एपिसोड ऑफ बाबली दी। थैंक यू। आज के तो अपडेट वो, आज के तो हमी অনেক দূর থেকে দুটি বোন এসেছে, একটি বোনের সমস্যা আমি প্রায় এই তুমি কত সালে এসেছিলে? 2018 সালে এসেছিল। ওর মুখেই শুনবেন, আমি আর কি বলবো, ও সবকিছু বলবে। দেখুন আমি বলার আগে ও পট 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 করে বলতে শুরু করে দিয়েছে। ঠিক আছে, তো আজকে আমার একটা ভালো দিন, ভালো মুহূর্ত। আজকের দিনটাও আমার জীবনে চিরস্মরণীয়, আর যখন ওর কাজে গিয়েছিলাম সেটাও আমার জীবনে চিরস্মরণীয় ছিল। যে ঘটনাটি দিদি নাম্বার ওয়ানে আমি যে দিয়া দাসের কথা বলেছিলাম, সেই দিয়া দাস এখন আমার কৃষ্ণনগরে আমার চেম্বারে বসে আছে। তো এটা আমার কাছে একটা মানে পলাতক স্বামীকে নিয়ে তাকে নিয়ে চলে এসেছে, বাচ্চাকেও নিয়ে আসতো। বাচ্চার বয়স অনেক ছোট, যেটা দেখেছেন আপনারা ফেসবুকে, আমি অনেকবার পোস্ট করেছি। কিছুদিন আগে জন্মদিন ছিল, ছেড়েছি, বাচ্চা যখন হয়েছিল তখন আমি পোস্ট করেছিলাম। তো যাই হোক, আজকে আমার দিনটি খুব ভালো দিন, ভালো মুহূর্ত শুধু ওর জন্যই। আগে স্পেশাল ডে এটা আমার, কারণ ও যখন শুনেছিল যে দিদিভাই শুক্রবার আমি যেতে পারবো, আমাকে একটু টাইম দেওয়া হোক, আমি যখন ওকে টাইম দিও যে কতবার আই লাভ ইউ বলেছিল সেটা আমি কথাটা মানে বলে বোঝাতে পারবো না, এতবার আই লাভ ইউ বলেছিল, ওকে টাইম দিয়েছিলাম বলে আজকে দিন। এটা সারা জীবন দেখুন আমার কাছে, আমি পরিবারের কাছে ভগবান দিদি ভাই না, ও অনেক কথা বলবে, ওর মনে অনেক কথা রয়েছে। ও আমাকে ফোনে বলতো আজকে সবার সামনে তুলে ধরবে, ওর স্বামীও এসেছে। অনেক মার খেয়েছিলাম, প্রচন্ড মার খেয়েছি, প্রচন্ড ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে আমি আমার এখানকার সাংবাদিকদের ফোন করেছিলাম, তো যে আমাকে এই পরিস্থিতির মধ্যে রয়েছে। ওখান থেকে আমি সিপিডিআরের যে রাজ্যের যে প্রেসিডেন্ট ওনাকে ফোন করেছিলাম, তারাপদবাবুকে, ওনাকেও ফোন করেছিলাম, উনিও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েও উনিও সরে গেছিলেন, পারেননি। তারপরে পুলিশ প্রশাসন তো মানে কি বলবো, আমার অত্যাচার বলবো না, মানে আমি লিগালভাবে কথাবার্তা বলেছিলাম বলে পুলিশ প্রশাসনের যে বড়োবাবু ছিলেন উনিও থানা ছেড়ে চলে গেছিলেন, দুদিন থানায় ঢোকেননি উনি। তারপরে আমি চার দিন ছিলাম থানায় ঢোকিয়ে ওনার সাথে কথা বলে অভিযোগ ওনাদেরকে পুলিশদের বিরুদ্ধেই থানায় ওই থানায় অভিযোগ করে তারপরে আমি এসেছিলাম, সে কপিও ফেসবুকে আমার পোস্ট করা আছে। তো দিয়া এসেছে, দিয়ার মুখে শুনে নেবো দিয়া কেমন আছে। দিয়া যখন এসেছিল আমি কোনো গ্যারান্টি নিইনি, ওর কাজটি নেবো, ফেসবুকের মাধ্যমে দিয়া এসেছিল। আর
প্রায় 7 বছর ওর মামলা চলেছিল, কারণ ওর যে জীবনের যে ঘটনাটা পুরোটাই একটা অন্যরকম। অল্প বয়সের মেয়ে থেকে বিয়ে, অল্প বয়সের মেয়ে থেকে ভালোবাসা, সেখান থেকে স্বামী পক্সো কেস খেয়েছিল, সেই কেস থেকে তারপরে বিয়ে, প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করবে বলেছিল, বিয়ে করার পরও এক বছর স্বামী নিরুদ্দেশ ছিল, সেই স্বামীকে, এক বছর নিরুদ্দেশ স্বামীকে, যেখানে পুলিশ প্রশাসন বলেছিল, বলেছিলেন পুলিশ প্রশাসনের আধিকারিকরা যে ওর বাবা খুন করে জামাইকে কোথায় রেখে দিয়েছে আমরা পারবো না। পক্সো কেসে জেল খেটেছিল, জেল খাটার পর বিয়ে করেছে, বিয়ে করার পর আবার ভাড়াবাড়িতে ওকে রেখে পালিয়ে গেছিল, সেখান থেকে পুলিশ প্রশাসন বলেছিলেন যে জামাইকে মার্ডার করে দিয়েছে মেয়ের বাবা, সেইখান থেকে 24 ঘন্টা টাইম দিয়ে পুলিশ প্রশাসনের মাধ্যম দিয়ে তার স্বামীকে বের করি, তারপরও সে জেল খাটে কমাস। যে আমি যখন গেলাম তিন মাস জেল খেটেছিল, দেড় দু মাস মতো জেল খেটেছিল, তারপরে সংসার করছে, খুব ভালো আছে। আজকে ওর বড় এসেছে, ভীষণ খুশি ওর বড় আমার সাথে দেখা করে। যাই হোক, আপনাদের সামনে তুলে ধরছি। তারপর একটা ভয়াবহ দৃশ্য তুলে ধরবো, সেটা হলো কি, যে কেসটি আমাকে নিয়ে এসেছে দিয়া, আমার হাত এখনো ঠান্ডা হয়ে রয়েছে। আমি যতক্ষণ ওর প্রায় 1 ঘন্টার ওপরে ওর ঘটনাটা শুনলাম, শোনার পর আমারই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি কি করে কাজ করব বুঝতে পারছি না। তবে আমি কাজটা নিতেই চাইছি না, কিন্তু দিয়া এসেছে, দিয়ার মুখের দিকে তাকিয়ে দিয়ার সম্মান জড়িয়ে আছে, ওই জন্যই কাজটি নিচ্ছি। চেষ্টা করব আপনাদের আশীর্বাদ নিয়ে যাতে এই কাজটাও সাকসেস করতে পারি, ওটাও শোনাবো। তার আগে দিয়া কিছু বলবে, দিয়াকে শুনো। ও এসেছে দেখুন, কি খুশি, ভীষণ হ্যাপি ও। আমি ওকে পেয়ে বেশি হ্যাপি, যে আজকে সত্যি যদি আমি মানে ও দিদি হতে পেরেছি এটা আমার মনে হচ্ছে, আজকে আমি গর্বিত। সবাইকে নমস্কার জানাচ্ছি, আজকে আমি এত খুশি, খুশি এর আগে অনেক নার্ভাস ছিলাম, নার্ভাসে কথা বলতে পারছিলাম না, আর আজকে এত খুশি, আনন্দে কথা বলতে পারছি না। যাই হোক, 2018 সালে দিদি ভাইয়ের কাছে এসেছিলাম আমার একটা কেস নিয়ে, 2015 সালের ঘটনা, অনেক থানা পুলিশ কোর্ট কোনো কিছু বাদ রাখিনি, মানে কোনো মতেই কোনো কিছু হয়েছিল না, লাস্টে সব ঘেটে ঘুটে তারপর দিদি ভাইয়ের কাছে আসি অনলাইনের মাধ্যমে, দিদি ভাইয়ের সব, হ্যাঁ ফেসবুকে দিদি ভাইয়ের সমাজ সেবিকার কাজ জানতে পারি। আসলে দিদি ভাই তো আমার কাছে নেবেই না, কারণ আমার স্বামী পালিয়ে গিয়েছেন 1.5 বছর ধরে, কোনো ফোনে যোগাযোগ নেই, কোনো কিছু নেই, ফোন টোন কিছু না। তারপরে তখন দিদি ভাই নেবেই না কাজ, দিদি ভাইয়ের হাত পা ধরে বলছি যদি না দিদি ভাই আপনি একমাত্র করতে পারবেন, আপনি ছাড়া সম্ভবই না, যদি আপনি আমার সেই কাজটা না করেন আমার সুসাইড করে মরা ছাড়া কোনো উপায় নেই, কারণ আমার ওর সঙ্গে এত বদনামি, এত সব কিছু, এবার ওর সাথে যদি আমি সংসার না করি আমার কাছে করার কিছু নেই, সম্ভবই না কোনো মতে। তো তো তখন ওই মুহূর্তে দিদি ভাই তো নেবেই না, দিদি ভাই বলছে না কেমন করে কি করবো, তোমার তো স্বামীই নেই, কি করে সম্ভব। তো যাই হোক, আমি তবুও দিদি ভাইকে হাত পা ধরে বলেছি না দিদি ভাই যে করেই হোক, আমার মাও এসেছিল সঙ্গে, আমাদের তো আর্থিক অবস্থা সেরকম না, তবুও দক্ষিণ দিনাজপুর থেকে কৃষ্ণনগর এসেছি, সকালে না খেয়ে না দিয়ে দিদির কাছে এসেছি, দিদির কাছে এসে মুখ টুক শুকিয়ে মানে কি বলবো কি পরিস্থিতি। তারপরে তো দিদি ভাই সে নিল কেস, নেওয়ার পরে দিদি ভাই আমার ওখানে যাই, গিয়ে তারপরে তো আমার সে কাজে গেছে, আমার সে কাজে যাই, ওখানে যাওয়ার পরে ওখানে এত দিদি ভাইকে মানে কি বলবো আমার জন্য এত প্রবলেম ফেস করতে হয়েছে, আমার মনে হয় না দিদি ভাই, দিদি ভাইয়ের লাইফে ওরকম কোথাও অপমানিত হয়েছে, আমার জন্য শুধুমাত্র এত অপমানিত, ঘাড় ধাক্কা দেওয়া থেকে শুরু করে মারধর, আমাকে যেমন করেছে দিদি ভাইয়ের সঙ্গে মানে রেখেছিল, হ্যাঁ সেরকম ব্যবহার করেছে দিদি ভাই, না খেয়ে ওখানে 4 দিন থেকে না খেয়ে, মানে আমার কাজের জন্য শুধুমাত্র, আমার স্বামী তখনও পর্যন্ত নেই, ওই যে 1.5 বছর ধরে ও মানে পালিয়ে বেরিয়েছে তখনও পর্যন্ত আসেনি, আমি যখন বাড়িতে যাই। তারপরে দিদি ভাই পুলিশদেরকে ধমকি দেয় যে 24 ঘন্টার মধ্যে যদি আমি ছেলেকে যদি না নিয়ে এসছেন আপনারা তো আপনাদের খুব মানে পরিস্থিতি খারাপ হবে, তখন আমার মানে যে দেওর হবে সে তাকে পুলিশ ফোন করেছে, অসীম ঘোষ বলে একজন আমাদের ওখানে থানার ওসি, সে ফোন করেছে যে উপর থেকে প্রেশার আছে, ওই মহিলা এসে প্রেশার দিয়েছে সমাজসেবিকা বাবলি মুখার্জি যে যদি 24 ঘন্টার মধ্যে ছেলেকে নিয়ে আসতে হবে, তুমি যেখান থেকে হোক তোমার দাদাকে নিয়ে আসো, নইলে আমাকে তোমাকে ধরতে হবে, নইলে তোমার বাবাকে, বা তোমাদের দোকান মানে আমার স্বামীদের মিষ্টির দোকান আছে যে তোমাদের দোকানে তালা মারতে হবে। বা তখন না পেরে তখন তো আমার স্বামী থানাতে যাই, তারপরে জেল খাটলো কিছুদিন, আমি 7 মাস
সাত মাস আমার শ্বশুরবাড়িতে ছিলাম একা, তখনও আমার স্বামী আসেনি আমার কাছে। তারপর যে তখন যখন দেখলো কোনো মতেই কোনো কিছু না, আমাকে খেতে পর্যন্ত দিত না, রান্নাঘরে তালা মারে রাখতো, বেরোতে দিত না, ঘরে চৌকাঠ বেরোতে দিত না, ঘরের মধ্যেই রাখতো। তারপর তখন আমার স্বামী তবু আমার স্বামীকে ওরা লুকিয়ে রেখেছিল, আমার স্বামী ওদের কথা মতোই নাচতো। আমার স্বামীকে ভয়, আমার স্বামী দিদি ভাইয়ের কাছে আসতে চেয়েছিল, আমার স্বামীকে ভয় দেখিয়েছে দিদি ভাইয়ের কাছে গেলে ও আটকে রাখবে, মিথ্যা কেস দিবে, তোকে বেঁধে রেখে দিবে ওখানে, ডেঞ্জারাস মহিলা দেখলি তো কত কি করলো। আর আমার স্বামী না একটু ভীতু টাইপের, বয়স ঠিক আছে মানছি 34-35 বছর বয়স হবে বা বেশি, কিন্তু ভীতু, ওর থেকে ওর ভাই বোনরা বেশি চালাক, ও মানে ভীতু। তো যাই হোক, ও ওদের কথা মতো আর আসেনি দিদি ভাইয়ের কাছে, হয়তো দিদি ভাইয়ের কাছে আসলে সেদিনই প্রবলেম সলভ হয়ে যেত, ওকে জেলটাও আর খাটতে হতো না, কিন্তু ও আসেনি। তো তারপরে কারণ হচ্ছে আমি থাকলাম ওরকম করে শ্বশুরবাড়িতে, এবার তারপরে আবার গন্ডগোল করে ওরা আমার সঙ্গে, খেতে দিত না, করতো না, তবুও থাকতাম, আমাকে বলতো বাড়ি থেকে বেরিয়ে যা, আমি বলছি না যদি মরতে হয় এখানে মরবো, তবুও আমি এখান থেকে বেরোবো না, আমি ওই স্বামীর সঙ্গে সংসার করবো, আমার এত বদনামি হয়েছে, আমার 14 বছর বয়স থাকতে থেকে আমি ওর সঙ্গে প্রেম করছি, এত বদনামি, আমি এখন বেরিয়ে অন্য জায়গায় চলে যাবো, অন্য জায়গায় সংসার করবো, আমাকে টাকা দিতে চাই, টাকার অফার করেছে যে টাকা নিয়ে অন্য জায়গায় সংসার করার, আমি বলছি না কোনো মতেই কোনো কিছু না। দিদি ভাইকেও টাকার অফার দিয়েছিল, দিদি ভাই ওর, যাই হোক দিদি ভাইকে আমি আগেই বলেছি, দিদি ভাই যদি তুমি যদি আমার না ব্যবস্থা করো আমি সুসাইড করে মরবো, মরা ছাড়া উপায় নেই। এখন আমার একটা ছেলে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, দেয়নি কোনো কিছু, ঠাকুরের আশীর্বাদে এখন আমার বর অনেক ভালো, এবং আমার বর নিজে পরিশ্রমের মানে নিজে খাটনি করে নিজের টাকায় জায়গা কিনেছে, আমার শ্বশুর কোনো কিছু দেয়নি। আর আমার বর চাই ওর বাবার কাছ থেকে কোনো কিছু নিবেও না, ও নিজে এস্টাবলিশড হতে চায়, বলে যে আমি নিজে করবো, থাক। আর আমি আমার বরকে এখন আপাতত সাপোর্ট করছি, এখন খুব ভালো আছি, খুব ভালো আছি। দিদি ভাইকে তার জন্য অনেক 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 ধন্যবাদ এবং ভালোবাসা। আর বাপ দিদি আমার কাছে কি বলবো, ভগবান ভগবান, শুধু আমার কাছে না আমার মা বাবার কাছেও তাই, কারণ আজকে বাপ দিদি না থাকলে আমার বাবা মা হয়তো আমাকে আর পেত না, আমিও হয়তো বেঁচে থাকতাম না। তো এখন অনেক ভালো আছি, আমার ছেলেকে নিয়ে দিদি ভাইয়ের প্রোফাইলে মানে ফেসবুকে আমার ছেলের ছবি দেখতে পাবেন, একদম বাবার মতো দেখতে সুন্দর হয়েছে, খুব ভালো, এখন ভালো আছি, সুস্থ আছি, বড় ভালোবাসে। এবং আমার বর যে ভুল করেছে সেটার জন্য আমার বর দিদি ভাইয়ের কাছেও ক্ষমা চেয়েছে এবং আমার কাছেও ক্ষমা চেয়েছে যে আমি ভুল করেছি। আজকে কিন্তু বাড়ির লোকের কাছে না, বাড়ির লোকের যদি কথা যদি আমি না মানে না শুনতাম, তাহলে আমি হয়তো আরো অনেকদিন আগে আরো সংসার করতাম, বাচ্চাটা হয়তো মানে আরো আগে হতো, এত ঝামেলা হতো না, বাড়ির লোকের কথা শুনে এত মানে এত ঝামেলা। আমার বর তো বলে গাধা ঘোলা করে লাস্টে জল খেলোই, কিন্তু এই সব শুধুমাত্র বাড়ির লোকের জন্য মানে কথা মতো নাচলো, লাস্টে তো সংসার করছে আমার সঙ্গে এখন, কিন্তু এখন খুব হ্যাপি, এখন আর কোনো ওই না আমার সঙ্গে ও মানে মানে কি বলবো পরিস্থিতির চাপে পড়ে বলে কিছু না, দুজন দুজনকে খুব ভালোবাসি, আমি শুধু ভালোবাসতাম আগে ওকে, এখন ওরও আমার প্রতি ভালোবাসা জেগে গেছে। এবং যে আমাদের যে ছেলে হয়েছে ব্রত আমার ছেলের নাম, ও আমার বরের তো কি বলবো জান বলার মতন, এবং আমার শ্বশুরবাড়ির লোক আমাকে অ্যাকসেপ্ট করেনি এখন, কিন্তু আমার যে বাচ্চা তাকে ভালোবাসে যাই হোক যথেষ্ট, নিয়ে যায় তাদের বাড়িতে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, সে আমাকে না মেনে নি, আমার সন্তানকে মেনে নিয়েছে, এবং আমার স্বামীর সাথে এখনো ভালো সম্পর্ক আছে। আর সবই দিদি ভাইয়ের জন্য, আমি তো ভাবতেও পারিনি এত এত কিছু ঠিক হবে। দিদি ভাইকে আমার অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা, ভগবান দিদি ভাই আমার কাছে। আর আমি আরেকজনের আমার মতনই এরকম ঘটনা, ওর ঘটনাটা যাই হোক একটু আলাদা, তো তাকে আমি আর কি বলেছি যে একমাত্র হ্যাঁ আমার বিশ্বাসে, আমার বিশ্বাসে আমার কাজ যখন দিদি ভাই করতে পেরেছে তাহলে ওর কাজটাও করতে পারবে, কারণ আমিও ওর মতন এক সময় মানে কি বলবো না মানে এত ভয় পেতাম যে পারবো কি না, আমার তো মরা ছাড়া কোনো গতি নেই, কিন্তু ও এখন ওরকম পরিস্থিতিতে পড়ে আছে, ও এখন ওর ও আমাকে বলেছে ওর কথাগুলো শেয়ার করেছে, আমাদের ওখানেরই একজনের এরকম ঘটনা, ওরটা একটু আলাদা, ওর বাচ্চার জন্য লড়াই করছে, ছোট্ট বাচ্চা, ওর কাছ থেকে কেড়ে নিয়েছে ওর শ্বশুরবাড়ির লোকজন, নিয়ে ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তো থানা পুলিশেরও দ্বারস্থ হয়েছে, কোনো মতেই কিছু হয়নি। তো ও আমাকে বলছিল দিদি ভাই আমি কি করবো বলো, আমার তো মানে কি বলবো কিছু করার নেই, আমার সুসাইড করা ছাড়া কোনো উপায় নেই। তো আজকে আমি ওকে কৃষ্ণনগরে বাপ দিদির কাছে নিয়ে এসেছি, আমি তোমার সমস্যার সমাধান একমাত্র দিদি ভাই করতে পারে, দিদি ভাই ছাড়া সম্ভব না, কারণ তোমার যে জটিল পরিস্থিতি আমার থেকেও তো মনে হয় খারাপ, কারণ দুটো বাচ্চা, একটা 6 বছর আর একটা 2.5 মাস 3.5 মাস দুটোই বাচ্চা সিজারে হয়েছে, ওকে মারধর করে বাচ্চাগুলো নিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, উল্টো ওকে বলেছে স্ট্যাম্প পেপারে সই কর বাচ্চা নিতে হলে, যে তুই নিজের ইচ্ছা বাড়ি থেকে বের হয়ে গেছিস। তো যাই হোক এগুলো এরকম পরিস্থিতি, তো ও খুব খারাপ পরিস্থিতিতে জন্য আমার কাছে এসেছিল, প্রথমে আসেনি মানে আমার রিলেটিভই হবে আর কি, বন্ধুত্ব সম্পর্কে আমাকে শেয়ার করেছে, তখন আমি এক চান্সে আমার এক সেকেন্ড একটাই কথা আসে আমার মাইন্ডে, দিদি ভাই ছাড়া সম্ভব না, আমি ওকে বলিনি যে তুমি থানায় যাও,
কোর্টে যাও বা এখানে যাও বা সেখানে যাই, যাও আমি ওকে ডাইরেক্ট বলেছি তুমি যদি এই সমস্যা থেকে মুক্তি পেতে চাও তাহলে তুমি দিদি ভাইয়ের কাছে যাও, বাপ দিদি ছাড়া দ্যাট ইজ ইম্পসিবল, মানে সম্ভবই না, হতেই পারে না, দিদি ভাই ছাড়া সম্ভবই না। তো ও খুব ভয় পেয়ে আছে, কারণ আমি দিদি ভাইকে চিনি, আমার দিদি ভাইয়ের প্রতি ভরসা হয়ে গেছে, আমি 3 বছর ধরে দিদি ভাইকে চিনেছি এবং দিদি ভাইয়ের জন্য আমি কি আনন্দ নিতে সেটা আমি জানি, কিন্তু ও খুব আজকে ভয়ে আছে, কান্না করছে মেয়েটা আজকে। যাই হোক, আমার আনন্দের দিন সুন্দর দুঃখের দিন, আশা করি ও আমার জায়গায় থাকবে এখন না এই সমস্যা থেকে মুক্তি হওয়ার পর। তো যাই হোক, ওর সঙ্গে আপনারা একটু কথা বলুন, আলাদা করে দিই, ওর আলাদা করে দিচ্ছি। তোমরা দুজনাই বসো না, আমি যা পারার করছি, তুমি দুজনাই বসো। আমি সেলফি ক্যামেরাটা আমাকে দাও, আমি বসবো। তুই তো বলবে না। এই ভাই ভেতরে এসো, ওই ভাই আর একটি ভাই এখানে এসেছে, যেই সময় আমি দিয়ার কেসটি করেছিলাম, যখন আমাকে মারধর করা হয়, যখন আমি 4 দিন ওখানে ছিলাম, আমি খুব মানে কি বলবো মানসিকভাবে, তখন তো এত মানুষের এত পরিচয় ছিল না, আর এখন তো বিভিন্ন মানবাধিকার সংগঠনে ফোন করলে পাবলি দিকে সহযোগিতা করবে বা বোনকে সহযোগিতা করবে, তখন আমার পাশে সহযোগিতা করার মতো কেউ ছিল না, একমাত্র 24 ঘন্টার সাংবাদিক অনুপ দাস আমাদের নদিয়া জেলার, আমি ওনাকে ফোন করেছিলাম খুব অসহায় হয়ে, আর নিউজটা পড়েছিল দিয়ার কমল দত্ত, রানাঘাটের সাংবাদিক কমল দত্ত, উনি করেছিলেন নিউজটা, যেভাবে আমি ওখানে মারধর খেয়েছিলাম। যাই হোক, সেই সময় যেখানে মানে আমার জন্য ওখানে দক্ষিণ দিনাজপুরের সাংবাদিকও মার খেয়েছিল এই দিয়ার ঘটনাটা করতে গিয়ে। যাই হোক, আজকে যে ভাইটিকে আর একটা দেখাবো, ওই ভাই ওর স্বামীকে তো অবশ্যই দেখাবো, স্বামীর মতো ছেলে হয় না, হয়তো কোনো রকম ভাবে পারিবারিক প্রেশারেই হোক বা যেই করেই হোক ও হয়তো মিসগাইড হয়ে গিয়েছিল, কিন্তু ও এখন ভীষণ খুশি, আমি বলবো না খুশি, আমি ওদের দেখে খুশি, ও বলবে ও তার স্ত্রীকে নিয়ে বা সন্তানকে নিয়ে কত খুশি। আর একটি ভাই আমাদের সেই সময় একটা দিয়ারই রিলেটিভ হয়, খুব হেল্প করেছিল, ওই তো দিয়ার মানে স্বামীরই কাকার ছেলে ভাই, কিন্তু ওটা দিয়ার পক্ষেই হয়েছিল, পক্ষে বলতে নিরপেক্ষ ভাবে বিচার করতে গিয়েছিলেন, উনি খুব হেল্প করেছিল, আমাকে অনেক সহযোগিতা করেছিল, আইয়েরই একমাত্র ওই পুরো এলাকার মধ্যে আমি শুধু ওরই হেল্পটা পেয়েছিলাম, আর সাংবাদিক মারকে সাংবাদিক আমাকে হেল্প করেছিল, এই দুটো হেল্প আর আমি জীবনেও ভুলবো না দিয়ার কথা, ওই জন্য দিদি নাম্বার ওয়ানে দিয়ার কথাটাই তুলে ধরেছি। ওই ভাইটিকেও দেখাচ্ছি, এই যে ভাই, ভাই তুমি কিছু বলো, ওরা এখন কেমন আছে, তোমার কেমন লাগছে, তুমি এদের থেকে আরো বেশি সুখে আছো, তুমিও তো লড়াই দিয়েছো না। এবার ভাই তুমি বলো, তুমি কেমন আছো, দেখেছো এখন খুব ভালো আছি, কোন সমস্যা নেই, ছেলে ছেলে ছেলেকে কতটা ভালোবাসো, সুন্দর ভালোভাবে সংসার করছে এখন, আর আমাকে কতটা ভালোবাসো সেটা বলো, অবশ্যই ভালো না আমাকে, আর সংসার হচ্ছে কি করে। বর্তমান সমাজ ব্যবস্থায় সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যা পরিস্থিতি, সমাজের সামাজিক দিকগুলো দেখলে ইউনাইটেড ফাইন্যান্স অর্থাৎ যারা PIA পেয়েছেন, ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট অফিস থেকে মিনিস্ট্রি অফ সেন্ট্রাল গভর্নমেন্ট, তো আমরা বিভিন্ন সোসাইটিকে, বিভিন্ন ফার্মকে, বিভিন্ন কনসালট্যান্টকে বিভিন্নভাবে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিচ্ছি, তাদের প্রজেক্ট এনে দেওয়া, তাদের ফান্ড নির্মাণ করে দেওয়া, তাদের সমাজের বিভিন্ন কাজে সহযোগিতা করার জন্য ইউনাইটেড ফাইন্যান্সের তরফ থেকে, PIA-র তরফ থেকে আমি এই প্রস্তাব রাখছি, যাতে সমস্ত সোসাইটির সেক্রেটারিরা বা প্রজেক্ট যারা করেন বা যাদের চ্যারিটেবল আছে বা যাদের কনসালটেন্ট ফার্ম আছে তারা আসুন, আসলে তাদের সঙ্গে যতটা সহযোগিতা করার, যত রকম প্রজেক্ট দেওয়ার আমরা দিতে বাধ্য থাকবো। সকলকে অভিনন্দন রইল ইউনাইটেড ফাইন্যান্স সোসাইটি অফ ইন্ডিয়ার তরফ থেকে।